আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মেইনটেনেন্স স্কুলে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ইঞ্জিনের কুলিং সিস্টেম নিয়ে আলোচনা করব। আপনারা যারা নতুন আছেন, যারা পাওয়ার প্ল্যান্ট বা ইঞ্জিনের কাজ করতেছেন, তারা বিভিন্ন পাইপলাইন দেখে অনেকেই হেজিটেট হয়ে যান যে আসলে কোন লাইনটা কিভাবে গেছে। আজকে আমরা ইঞ্জিনের কুলিং সিস্টেমের খুব সহজভাবে একটা ধারণা নেওয়ার চেষ্টা করব, বা প্রপার ওয়েতে আসলে আমরা জানবো ইঞ্জিনের কুলিং সিস্টেমটা কেমন হয় বা ইঞ্জিনের কুলিং সিস্টেমটা কিভাবে কাজ করে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, কুলিং সিস্টেমে যাওয়ার আগে আমরা যে ইঞ্জিনের কুলিং সিস্টেম সম্পর্কে জানবো, প্রথমে সেই ইঞ্জিনের বিভিন্ন স্পেসিফিকেশন সম্পর্কে একটু জানার চেষ্টা করি এবং পরবর্তীতে আমরা কুলিং সিস্টেমের পরবর্তী স্টেপগুলো সুন্দরভাবে জানার চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা এখন যে ইঞ্জিনটির কুলিং সিস্টেম সম্পর্কে জানবো, এইটি ক্যাটারপিলার ব্র্যান্ডের 2000 কিলোওয়াটের একটি ক্যাপাসিটির একটি ইঞ্জিন। এর মডেল হচ্ছে 3516H। এর অরিজিন হচ্ছে ইউএসএ। ইঞ্জিনটির 16টি সিলিন্ডার এবং কুলিং সিস্টেম হচ্ছে ওয়াটার কুলড, এবং ইঞ্জিনটির যেই কুলিং টাওয়ার ব্যবহার করা হয়েছে সেটার ক্যাপাসিটি 308টি। কুলিং পাম্প 15 কিলোওয়াটের একটি পাম্প ব্যবহার করা হয়েছে। হিট এক্সচেঞ্জারের ব্র্যান্ড হচ্ছে আলফা লেভেল, অরিজিন ইন্ডিয়া, এবং হিট এক্সচেঞ্জারের ক্যাপাসিটি ইনলেট 50 লিটার এবং প্রেশার 5 বার। ইনলেটে 50 লিটার পর্যন্ত পানি ধারণ ক্ষমতা রয়েছে এই হিট এক্সচেঞ্জারটির। তো মোটামুটিভাবে এটি হচ্ছে এই ইঞ্জিনের স্পেসিফিকেশন। এখন আমরা ইঞ্জিনের কুলিং সিস্টেমের দিকে যাই। ভিউয়ার্স, আপনাদের বোঝার সুবিধার্থে স্ক্রিনে আমি সিম্পল একটা কুলিং সিস্টেমের ড্রয়িং অঙ্কন করে দিয়েছি। আপনারা এখান থেকে খুব সহজে বুঝতে পারবেন। আপনারা যদি কুলিং ওয়াটার রিজার্ভ ট্যাঙ্ক থেকে শুরু করেন, এই ট্যাঙ্কটি মূলত একটি ওয়াটার রিজার্ভ করার জন্য বা ওয়াটার রিজার্ভেশনের জন্য একটা ট্যাঙ্ক, যেখানে বেশ কিছু পানি মজুদ থাকে এবং এই ট্যাঙ্কের ওপরে এক বা একাধিক কুলিং পাম্প সংযুক্ত থাকে। ভিউয়ার্স, সিস্টেমের প্রথমে রিজার্ভ ট্যাঙ্ক থেকে একটি কুলিং পাম্পের মাধ্যমে হিট এক্সচেঞ্জারে পানি পাঠানো হয়, এবং এই হিট এক্সচেঞ্জারে যে পানিটা পাঠানো হয় এই পানিটি মূলত ঠান্ডা থাকে, এবং এই পানিটি যথেষ্ট প্রেসারে পাঠানো হয়, কেননা হিট এক্সচেঞ্জারের ভেনগুলো সবগুলো অতিক্রম করার পরে যাতে সেই পানিটি কুলিং টাওয়ার পর্যন্ত যেতে পারে, এজন্য এই পানিটি যথেষ্ট প্রেসারে হিট এক্সচেঞ্জারে প্রেরণ করা হয়। ভিউয়ার্স, আমরা হয়তো অনেকেই পড়েছি বা জেনেছি যে দুটি তাপীয় বস্তু যখন পরস্পর তাপীয় সংস্পর্শে আসে তখন দুজনেই তারা তাপীয় সমবস্থায় থাকতে চায়। ঠিক সেরকমভাবে এখানে হিট এক্সচেঞ্জারে যখন হিট এক্সচেঞ্জার প্লেটের এক পাশে ঠান্ডা পানি অতিক্রম করে এবং অপর পাশে যখন গরম পানি সার্কুলেশন হয়, তখন দুইজনের মধ্যে দুই টেম্পারেচারের পানির মধ্যে তাপ বিনিময় হয় এবং দুইটা টেম্পারেচার পানি পরস্পর সমবস্থা আসতে চায়। ঠিক তেমনিভাবে ইঞ্জিন থেকে গরম পানিটি হিট এক্সচেঞ্জারে আসে এবং পানিটি ঠান্ডা হয়ে আবার ইঞ্জিনে ফেরত যায়, এবং হিট এক্সচেঞ্জার থেকে যেই গরম পানিটি বের হচ্ছে সেই পানিটি আবার কুলিং টাওয়ারে ফেরত যায়। ভিউয়ার্স, হিট এক্সচেঞ্জার থেকে উত্তপ্ত গরম পানিটি যখন কুলিং টাওয়ার আসে, কুলিং টাওয়ার তখন সেই পানিটির টেম্পারেচার প্রায় 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমিয়ে দেয়, এবং কুলিং টাওয়ার থেকে পুনরায় সেই পানিটি আবার কুলিং রিজার্ভ ট্যাঙ্কে পাঠানো হয়। ঠিক এরকমভাবে এই সাইকেলটি সার্বক্ষণিক চলতে থাকে এবং ইঞ্জিনের কুলিং সিস্টেম সচল রাখে। ভিউয়ার্স, আপনারা ড্রয়িংয়ে রেড কালারের যেই লাইনগুলো দেখছেন, এই সবগুলো হচ্ছে গরম পানির লাইন। এই সিস্টেমে যে পানিগুলো থাকে এইগুলো গরম থাকে, এবং সবুজ কালার বা গ্রিন কালারের যে লাইনগুলো দেখছেন, এই লাইনগুলোতে সাধারণত কুলিং সিস্টেমের পানিগুলো ঠান্ডা থাকে। আপনাদের আরেকটু বলে রাখি, এখানে মূলত দুইটা সার্কিট কাজ করে, একটা হচ্ছে ইঞ্জিনের ওয়াটার সার্কিট এবং বাইরের যে সার্কিটটা। ইঞ্জিনের ভেতরে যে কুলিং ওয়াটারের যে পানিটা থাকে বা কুলিং সিস্টেমের যে পানিটা থাকে, এটি মূলত ইঞ্জিনের ভেতর এবং হিট এক্সচেঞ্জার দিয়েই সার্কুলেশন হতে থাকে। এই পানির কিন্তু কখনোই কুলিং রিজার্ভ ট্যাঙ্কের পানি বা কুলিং টাওয়ারের পানির সাথে মিক্সিং হয় না। কুলিং টাওয়ার বা কুলিং রিজার্ভ ট্যাঙ্কের পানি সেপারেট থাকে এবং ইঞ্জিন ওয়াটারের পানিটি সেপারেট থাকে। শুধুমাত্র এরা
হিট এক্সচেঞ্জারে যখন প্লেটে এসে পরস্পর তাপের আদান প্রদান ঘটিয়ে তাদের কুলিং সিস্টেমটা বা কুলিং তারা ঠান্ডা হওয়ার যে প্রক্রিয়াটা সেটা সম্পূর্ণ করে। তাছাড়া এদের সেই সার্কিট দুটি আলাদাভাবেই চলতে থাকে। ভিউয়ার্স, আপনারা এতক্ষণ ড্রয়িংয়ে যা দেখলেন, এখন আমরা সেগুলো সরাসরি একটু দেখার চেষ্টা করি। আপনারা অলরেডি স্ক্রিনে কুলিং পাম্প এবং রিজার্ভ ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন। মূলত এই জায়গাটার নিচে এটা মূলত রিজার্ভ ট্যাঙ্ক। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক পরিমাণে পানি মজুত করা আছে। এখান থেকেই এই কুলিং পাম্পের সাহায্যে পানিটি প্রথমে হিট এক্সচেঞ্জারে পাঠানো হয়। এই যে পাইপলাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনের মধ্য দিয়েই প্রথমে হিট এক্সচেঞ্জারে পানিটি যায়। আর এই যে এখানে একটা হেডার করা হয়েছে, কুলিং পাম্প থেকে হেডার থেকে। ভিউয়ার্স, এখানে আপনারা যে কুলিং পাম্পটি দেখছেন এটি মূলত 15 কিলোওয়াট ক্যাপাসিটির কুলিং পাম্প। এখানে দুইটা কুলিং পাম্প ব্যবহার করা হয়েছে। মূলত কোনো কারণে যদি একটি কুলিং পাম্পের মেইনটেনেন্স জনিত কোনো কাজ বা কোনো কারণে যদি কোনো ব্রেকডাউন আসে, সেক্ষেত্রে যাতে প্লান্ট শাটডাউন না করে সেজন্য এখানে দুইটা পাম্প ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, এখন আমরা কুলিং পাম্পের পরের স্টেপ হিট এক্সচেঞ্জারে আছি। আপনারা অলরেডি স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখানে কুলিং পাম্প থেকে এই হিট এক্সচেঞ্জারে পানিটি প্রথমে আসে এবং হিট এক্সচেঞ্জারে ইঞ্জিনের আগত পানিকে ঠান্ডা করে এবং করার পরে পানিটি আবার কুলিং টাওয়ারে ফেরত যায়। ভিউয়ার্স, আপনারা অলরেডি স্ক্রিনে এখন হিট এক্সচেঞ্জারে ইন আউট লাইনগুলো দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ইঞ্জিন থেকে ইনলাইন ঢুকছে, একটা ইঞ্জিন থেকে হিট এক্সচেঞ্জার থেকে যেটা বের হয়ে ইঞ্জিনে ঢুকছে, এবং কুলিং টাওয়ারে যে লাইনটা গেছে সেই লাইনগুলো দেখতে পাচ্ছেন। এখন যে লাইনটা দেখছেন এটা মূলত ইঞ্জিনের আউটলাইন, ইঞ্জিনের গরম পানিটা এই লাইন দিয়ে ব্যাক এসে হিট এক্সচেঞ্জারে প্রবেশ করে। এবং এই যে লাইনটা দেখছেন এখন, এই লাইনটা মূলত ইঞ্জিনের ইনলাইন। ঠান্ডা পানিটি এই পথে ইঞ্জিনে প্রবেশ করে, হিট এক্সচেঞ্জার থেকে ঠান্ডা পানি এই পথে ইঞ্জিনে প্রবেশ করে। ভিউয়ার্স, এর পরের স্টেপে আমরা দেখব হিট এক্সচেঞ্জার থেকে যে গরম পানিটি আমরা কুলিং টাওয়ারে প্রেরণ করি বা কুলিং টাওয়ারে যাই, সেই সিস্টেমটা একটু দেখে আসি। আপনারা অলরেডি স্ক্রিনে একটা কুলিং টাওয়ার দেখতে পাচ্ছেন। এটা 308-এর একটি কুলিং টাওয়ার। এখানে দুইটা পাইপলাইন দেখতে পাচ্ছেন, গ্রিন কালারের দুইটা, যদিও এখানে একটি রেড এবং একটি গ্রিন হওয়ার কথা। এখানে একটা লাইন কুলিং টাওয়ারে ইন হয়েছে, হিট এক্সচেঞ্জার থেকে একটা লাইন কুলিং টাওয়ারে ঢুকছে এবং কুলিং টাওয়ারে কুলিং সিস্টেম সম্পূর্ণ হওয়ার পরে পানিটি কিছুটা ঠান্ডা হওয়ার পরে সেটি আবার রিটার্ন হয়ে কুলিং হাউসে ফিরে যাচ্ছে। যেমনটি আপনারা ড্রয়িংয়ে দেখেছেন, ঠিক সেরকমভাবেই এই প্রসেসটি করা হয়। আপনারা স্ক্রিনে দুইটা লাইন দেখতে পাচ্ছেন, এখানে দুইটা ভালভের মাধ্যমে অপারেট করা হয়। লাইনটি চালু বন্ধ করার প্রয়োজন হলে সেটা যাতে করা যায়। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা মোটামুটিভাবে হয়তো কুলিং সিস্টেম সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। পরবর্তীতে আরও বিস্তারিত ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে শুভকামনা এবং সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।